কি একটা মেয়ে পাবো না। শুয়াতে ঝোঁক দাঁড়াবে। হ্যালো বাড়ি, তো আজকে সরস্বতী পুজোর দিন আমরা ঘুরতে বেরিয়েছি। তো আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো সেটা কিছু বলো তুমি। হ্যাঁ বলছি, আজকে সবাই ঝোপে ঝাড়ে কিন্তু সাবধানে যাবে, বারবার বলছি কিন্তু আমি। হ্যাঁ, ঝোপে ঝাড়ে সাবধানে। আর আজকের ব্লগটা দেখতে থাকো, দেখা হচ্ছে রাস্তায় বেরিয়ে। আমরা হাবড়ার সার্কি ব্লগার, ঠিক আছে? যাই হোক, ওর কথা কান দেবেন না, অনেক কিছু। ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। একদম কাজের ছেলে, ভালো কথা বলে। আমরা যেটা ভুলে যাই ও সেটা মনে পার্কে। তো আমাদের এখন রাস্তায় আছি। আসবে আর আমরা দাঁড়িয়ে আছি। আজকে কাউকে প্রেম করতে দেবো না, শান্তি। আমরা সিঙ্গেল, সবাইকে আজকে সিঙ্গেল করবো, প্রেম করতে দেবো না। ড্রাইভারকে এখন নিলাম না ভিডিওতে, মানে লাস্টে পার্কে যেতে গিয়ে দেখা গেল হাবড়া হসপিটালে বেডে 3 জন শুয়ে আছে। তো সাবধানতা রেখে তোমরাও সাবধানে ঘোরো, মজা করো, সবাই এনজয় করো। তো এবার তোমরা ভিউটা দেখো রাস্তার। একটা কেলো হয়ে গেছে। আমরা আস্তে আস্তে থানার থেকে আমাদের ফাইন করেছে হাবড়া থানায়, ঠিক আছে? কেস খেয়ে গেছি, পুলিশের কেস। আর এসে গেছে আমাদের দাদা। আর আমাদের একটু চেঞ্জ হয়েছে যে আমরা এখন হরিপুর কলেজের সামনে আছি। এখন আমাদের হরিপুর কলেজ আছে, তো ঘুরবো সবাই, একটা দেবো, খুবই মজা হবে। তো বাড়ি, আমরা এখন হরিপুর কলেজে আছি। সবাই হরিপুর কলেজে যাবো না। বলছি কাকাররা আমাদের দেখো কলেজ, হচ্ছে হরিপুর কলেজ। চলে এসছি এখানে, আমরা সায়েন্স পার্কে এসছি। এসে দেখি আমাদের সব মঞ্চেরা এখানে। এসে দেখি এখানে আসামি, এইগুলো আসামি, সব আসামি। করতে গেছে সেটা আছি সায়েন্স পার্কের সামনে। আমি আর যাই দেখো অনেক ভিড়। A few moments later. তো বাড়ি জিনিস মনে হচ্ছে আমি কেন সিঙ্গেল, জীবনে কি একটা মেয়ে পাবো না। আমি কিন্তু জমে যাবো না। যাবি ঝোঁকা সবাই দোকানে। চলো যাওয়া যাক। তো আসো
টিকিট কিনে ব্ল্যাকে আজকে কার মাল কার সাথে দেখা যায় ধরে ধরে এদিকে এদিকে আমি একটা আমি এখন স্বচ্ছ ভারত অভিযান করবো। ঝোপ ঝাড় নড়লেই আমি সেখানে গিয়ে ফুটেজ নেবো। ফুটেজ আমি সিঙ্গেল ঝোপ ঝাড় কাউরে নাড়াতে দেবো। সুয়াদা প্ল্যান করেছে, মানে অর্জুনদা প্ল্যান করেছে যে আমরা সবাই সিঙ্গেল, এখানে চারজনই, তো সবাইকে আজকে সিঙ্গেল করেই ও বাড়ি যাবে। সুয়াদা শপথ সবাইকে সিঙ্গেল করে বাড়ি যাবে, কি তাই তো? সুয়াদা সিঙ্গেল কই টাকায় পড়ছে তোর বই করায়। আর ওদের টেনশন ওদের এক্স এর সাথে দেখানো হয়, আমার কোনো এক্স নেই তাই আমার টেনশনও নেই, ঠিক আছে? হ্যাঁ, আর ওদের ওদের টেনশন যে ওদের এক্স এর সাথে যদি দেখা হয়ে যায়, কারণ এখন সিঙ্গেল, ঠিক আছে? রাতে হবে। হ্যালো বাড়ি, সবে ডলাডলি শুরু হয়েছে, এবার ঘষাঘষি, তারপরে বিদ্যুৎ চমকাবে। বিজলি কি রে যেহেতু আমাদের কন্টেন্টটা ব্লগ, ওর জন্য আর দেখালাম না, আপনারা বিট করে নেবেন। সব গাছ শুকায় গেছে, মরে যাচ্ছে, দেখ সব সব গাছ মরে যাচ্ছে, দেখ। শখ ছিল আমি একটু পার্কে এসে ঝোপ নাড়াবো। না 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 না, এখন শুয়াতে ঝোপ নাড়াবে। এই তুই একা কেন? আর নেই কেউ ঝোপ নাড়াবে তোর সঙ্গে? আগাতে তোর নাড়ানোর ইচ্ছা না। আচ্ছা, ওই মাইয়াটা আমার ঝোপ নাড়ানো। এটা নাড়া, একাই নাড়াবি? একাই নাড়াবি তুই? ও কি হচ্ছে এখানে বাবা রে? জুম কর ভাড়া, জুম কর। এরকম কি আমরা জীবনে করবো না? পুকুর পাড়ে কি আমরা আসবো না? এই যে আমাদের এক ভাই ছেলে, ভাইয়ের সাথে দেখা হয়েছে। ভাই বলছে ভাই ব্লগে নে, বন্ধুরা মিলে এসছে, এও সিঙ্গেল। যদি পছন্দ হয়, মুখটা দেখা, মুখটা দেখা, মুখটা দেখা, আরে দেখা না, দেখা, মুখটা দেখা। যদি পছন্দ হয় আমার ইনবক্সে গিয়ে কমেন্ট করবেন। ও ভাই আসছে, চলো। তো আমাদের আকাশ দা চলে যাচ্ছে, ও যাবে, ওর বাড়ি থেকে ফোন করেছে, ওকে ছাড়ার জন্য যাচ্ছি আমরা গেট অবধি। তারপর আমাদের হেলমেটটা নেবো আমরা। হেলমেট পাচ্ছে, দেখুন গাইস হেলমেট কোথা দিয়ে নিচ্ছে। চলো আমরা আবার মেনটেন করে আমাদের অর্জুনদা পার্কে আসছে। কত লেভেলের চিটিংবাজি হতে পারে আমার সাথে। কপালটা মানে গাধার পথ দিয়ে লেখা। এতক্ষণ পরে একটা মেয়েকে পছন্দ হলো, হ্যাঁ, ও মা 2 মিনিট পরে দেখি একটা বাচ্চা এসে তাকে মা বলে ডাকছে। হ্যাঁ, শাঁখা সিঁদুর কিছু করেনি, চিটিংবাজি মেয়ে ছেলে এগুলো। হ্যাঁ, এরকম করে মনে ধোকা দিয়েছে। দেখুন দেখুন, আবার সেলফি তুলছে আমার সামনে দাঁড়িয়ে। দেখে নেবো তোরে, এক বাচ্চার মা। অনেক ঘুরলাম, আমার কারো ভাল লাগছে না। আমি ডিপ্রেশনে চলে গেছি। বাড়ি গিয়ে কোল বালিশ জড়িয়ে টানা 7.5 দিন ধরে কান্নাকাটি করবো। আমি এখন বাড়ি গিয়ে ঘুমাই পড়বো। কেন মেয়েরা তো বাড়ি পার্কে ঘুরলাম, অনেক মজা করলাম, আর কলেজেও গেছিলাম, সেখানেও মজা করেছি। ব্লগটা ভালোভাবে করতে পারি, লোকজন আছে অনেক, কথা বলতে পারছিলাম না। আর আমরা প্রফেশনাল ব্লগার, মাইকটা বাড়িতে প্রতিবারই ভুল করে রেখে গেছি। যখন আমার হেডফোন দিয়ে ব্লগ করছি,
জানি না অডিও কোয়ালিটি কতটুকু আসবে। তো যাই হোক চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। ভিউ কিন্তু কম আসছে, কম আসছে কেন? কম কম ভিউ আসছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই। বাই।